নিব্রত কথা প্রারম্ভ। বিপদ তারিণী কথা শুনো সর্বজন, যে কাহিনী শ্রবণেতে বিপদ খণ্ডন। একদা নারদ ঋষি ভ্রমিতে ভ্রমিতে উপনীত হইলেন কৈলাসে মাঝেতে। হেনকালে হরহরি বর্হি সিংহাসনে, নানা কথা নিয়ে ওভে রহে আলাপনে। দোহানো চরণে শিব নারদ নওয়ার, শিষ্যমিত শিব শম্ভু নারদে কহিল, অসময়ে কেন হরি কৈলাসিতে আজ? কহ বসর বিবরিয়া কিবা তব কাজ? করজোরে মহামুনি বললে শম্ভুরে, জিজ্ঞাসিতে কিছু কথা এনু তব পরে। মত্তবাসী নারীগণ রহে বড় দুঃখে, কোন ব্রত পালনেতে তারা থাকে সুখে। করিছেছে রোদন তারা শুনো দিয়া মন, বিপদেতে কেবা করে বিপদ তারণ। শিব কহে হে মহর্ষি ভালো জিজ্ঞাসিলে, বিপদ তারিণী ব্রতে এই ফল মিলে। স্বামী পুত্র পরিজন দীর্ঘ আয়ু হয়, আমারণ এ অতি শেষ হবে নিশ্চয়। নারদ শুনিলে বলে এত প্রকার, পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার। ভক্ত ইচ্ছা পূর্ণ হেতু আশুতোষ কহে, এই ব্রতে তেজরাশি সর্বপাপ দহে। পুরাকালে ছিল রাজা কটিলা নামেতে, গুণবতী পত্নী তার অতি প্রতিব্রতা। লক্ষ্মী স্বরূপিণী বলি পূজে সর্বজন, চামেরিণী সনে তার হইল মিলন। মাংস দেখিতে স্বাদ হইল রানী হইল, চামেরিনী প্রতি তবে কহিতে লাগিল। একদিন সঙ্গোপনে রাজা রানী কয়, দেখিবে মাংস মোর কহি যে তোমায়। চামেরিনী কয় মাগো এ কথা কহিলে, শুনে যদি মহারাজ দিবে মোরে শুলে। রানী কয় কি বা ভয় তাহারও কারণ, শুনিবে কভু রাজা এই বিবরণ। লোকে আনিবে মাংস কেহ না দেখিবে, সঙ্গোপনে তুমি মোর রানী দিয়া যাবে। চামেরিনী শুনে গেল আপন ভবন, পরদিন মাংস লইয়া আসিল তখন। মহারানী মাংস লইয়া প্রসাদে আপন, সবই আচ্ছা দিয়া রাখে করিয়া গোপন। দেবক্রমে ভৃত্য মুখে রাজকর্ণে গেল, কুপিত হইয়া রাজা মহলেতে এলো। রক্ত চোখে মাংস কথা রানীরে জিজ্ঞাসে, সত্যে করে তুমি কহ আমার সকাশে। সত্য ছাড়ি মিথ্যা যদি আমারে কহিবে, যম ঘরে পাঠাইব নিশ্চয় জানিবে। ধর্মে কর্মে হও মোর তুমি চিরসাথী, তোমারও কুকর্ম এই হলো পরিণতি। প্রাণ বিনিময়ে মিথ্যা লও আশ্রয়, ধর্মপানে চাহি বল সত্য সমুদয়। রাখিয়া আনিয়াছি বলে পূজা ধর্ম করি আয়োজন, রাখিয়েছে সংযতনে গৃহেতে আপন। পাতি পাতি করে দেখো গৃহে অন্বেষিয়া, পূজার সময়টুকু দাও করে দয়া। এই বলি রানী তব স্তব আরম্ভিল, বিপদনাশিনী মাকে ডাকিতে লাগিল। বলে দেবী মহামায়া করো তুমি দয়া, সংকটে তনয়া পরে দেখো নিরক্ষয়া। অজ্ঞানী করেছি দোষ না জানি কারণে, ক্ষমা করো তুমি নিজ গুণে। পড়েছি বিপদে মাগো বিপদনাশিনী, দয়া করো মোরে তুমি দিনের তারুণী। দুর্গে দুর্গতি নাশিনী সর্বদুঃখ হরা, মহাকালী মহারূপা তুমি যে গো তারা। সংকটে পড়েছি মোমা সংকট নাশিনী, বিপদেতে উদ্ধার রহ তুমি কাত্যায়নী। অভয়া বরদা মাগো তুমি মহামায়া, দারুণ সংকটে মোরে দাও পদ ছায়া। যতদিন রহিবে প্রাণ এই প্রাণ আমার, যতকালে এই ব্রত সাধিব তোমার। দানব দালিনী দেবী হও মা সহায়, বলিতে বলিতে রানী সজ্ঞা লোপ পায়। ভক্তি হেরি মহামায়া রানী পাশে আসে, মা ভই বলি কোন মৃদু ভাসে। আমার সাধনা যে বা করে এক মনে, স্পর্শা দিতে না পারে কভু তাহাকে সমনে। ওগো রানী শুনো বাণী না ভাবিয়া মনে, মাংস ফল পুষ্প দিতে হইবে এক্ষণে। রাজারই সে ফল দিবে পুষ্প করিবে করিতে বক্ষণ, ফল পুষ্প পেয়ে রাজা হবে তুষ্ট মন। রানী সবে শুনিলেন মায়ের বাচনি, ফল পুষ্প দিল রানী রাজা হস্তে আনি। ফল পুষ্প আহারেতে রাজা তুষ্ট হমন, রানীর পাশে ক্ষমা চাহে কর মার্জন। অন্যায় করেছি আমি শুনো মগো রানী, বলিয়াছি কুবাচন না জানিয়া আমি। এত কি শুনিয়া রানী হর্ষিত মন, বিপদ নাশিনী ব্রত প্রচারে তখন। শুক্লপক্ষের আষাঢ়েতে নবমীর মাঝে, এই ব্রত আচারিবে সবে নিজ নিজে। পূর্বদিনের
হৈবিষ্বন্ন গ্রহণ করিবে, শনি কিংবা মঙ্গলবার পূজারও কারণ। ক্রয়োদশ হলে তেতে পূজা সাঙ্গ হবে, স্নান করি মঙ্গল ঘর স্থাপন করিবে, ধূপ ধুনা আদি করি পূজার আয়োজন, পূজাতে বসিবে সবে হয় ইষ্টমন, পূজা হস্তে সর্বজনে প্রণাম করিবে, মনোবাঞ্ছায় ইতে পূর্ব নিশ্চয় জানিবে, ব্রত শেষে দক্ষিণাস্ত অবশ্য করিবে, নতুবা জানিবে কর্ম বিফল হইবে। 13টি গায়ের দিয়া রক্তবর্ণ সুতা, সকলে বাঁধিবে হস্তে না করে অন্যথা, শ্রদ্ধা মনে এই ব্রত পালন করিলে, স্বর্গের অন্তত সুখ মর্তেই মিলে, যথাযোগ্য ব্রাহ্মণের সিধা দিবে দান, এই রূপ গৃহস্থের হইবে কল্যাণ। বিপত্তারিণী ব্রত যেই গৃহে হয়, সর্বজন প্রিয় চোখে দেখিবে তাহার, দুঃখ দৈন্য দূরে যাবে তরিবে বিপদ, দিনে দিনে বাড়ে তার অতুল সম্পদ। বিপত্তারিণী ব্রত কথা সমাপ্ত। জয় মা বিপদনাশিনী, সকলের মঙ্গল করো।